কাবাব বানানো নাকি ভীষণ কঠিন। আজকে খুবই সহজে আর কম উপকরণে কাবাব রেসিপি শেয়ার করছি। আর কিভাবে পুরো রমজান মাস জুড়ে সংরক্ষণ করতে পারেন সেই টিপস থাকছে আজকের ভিডিওতে। আশা করছি সবার কাছে আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। তো চলুন আর কথা না বাড়িয়ে এই মজাদার কাবাব রেসিপিটা শুরু করা যাক। তো আমি প্রথমে একটা সসপ্যানে হাফ কাপের মতো চিকেন নিয়েছি, বাসায় যেটুকু ছিল সেটুকুই নিয়েছি, আর তার সাথে 2টা বড় সাইজের আলু দিয়ে দিলাম। এভাবেই করে কাবাব বানালে অনেকগুলো কাবাবও তৈরি হয়, আবার চিকেনের একটা ফ্লেভারও পাওয়া যায়। তো এখানে আমি গাজর কুচি দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো গোলমরিচের গুঁড়া আর 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এরপরে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর সবশেষে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানিটার পরিমাণ ঠিক কতটুকু হয়তো দেখেই বুঝতে পারছেন যে আলু আর গাজরের যে লেভেলটা পর্যন্ত রেখেছি সেই পর্যন্তই পানি দিয়ে দিয়েছি। এবারে চুলায় বসিয়ে দিলাম, চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু কম রেখেছি, ঢেকে দিলাম যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এখানে আমি যে পরিমাণ পানি ব্যবহার করেছি সেটা দিয়েই এই আলুগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিব। এখন 90% মতো সিদ্ধ হয়ে গিয়েছে, তো আরও কিছুটা সময় ঢেকে রেখে দিব যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর পানিটাও টেনে যায়। তো সিদ্ধ হয়ে গিয়েছে, এবার একটা প্লেটে আমি নামিয়ে নিলাম। এই গরম থাকা অবস্থায় আমি একটা কাঁটা চামচের সাহায্যে এই আলু আর মাংস আর অন্য যা যা ছিল খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে আলু ম্যাশার দিয়ে ওই কাজটা করতে পারেন, কিংবা কাঁটা চামচের সাহায্যেও করতে পারেন। তো আমি আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি, এর সাথে সাথে মাংসগুলোকেও খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবগুলো খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি এখানে কয়েকটা উপাদান অ্যাড করছি, দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা পরিমাণে ধনিয়া পাতা, আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, তার সাথে দিয়েছি জিরা গুঁড়া। এখানে 1 চা চামচ পরিমাণে জিরা গুঁড়া ব্যবহার করেছি। আর হয়তো বা খেয়াল করেছেন এখানে আমি পেঁয়াজ বেরেস্তা অ্যাড করেছি, কারণ এগুলো যেহেতু আমি সংরক্ষণ করব তার জন্য আমি এখানে পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করলাম। যদি কাঁচা পেঁয়াজ ব্যবহার করি তাহলে কিন্তু এগুলো অল্পতেই নষ্ট হয়ে যাবে। আর আপনারা যদি এগুলো সংরক্ষণ না করেন তাহলে এখানে পেঁয়াজ বেরেস্তা না দিলেও চলবে, কাঁচা পেঁয়াজ দিয়ে বানালেও হবে। আজকে আমি এগুলো কিভাবে সংরক্ষণ করবেন সেটাও দেখাবো, আবার ভেজেও দেখাচ্ছি আপনাদেরকে। তো এখন হাতে কিছুটা তেল মাখিয়ে নিয়েছি, আর অল্প কিছুটা মিক্সচার নিয়ে হাত দিয়ে এই কাবাবের আকৃতিতে তৈরি করে নিচ্ছি। আপনারা যে কোনো শেপেই তৈরি করে নিতে পারেন, গোল কিংবা চৌকা যে কোনোই তৈরি করে নিতে পারেন। আমি এখানে একটা স্কোয়ার শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কাজটা কিভাবে করছি। তো আমার এখানে মোট 13টার মতো কাবাব তৈরি হয়েছে। যদি আপনারা বড় করে তৈরি করেন তাহলে এখান থেকে 10টার মতো কাবাব তৈরি হবে। তো আমি নেক্সট প্রিপারেশনে চলে যাচ্ছি। এখানে একটা বাটিতে একটা ডিম ভেঙে নিলাম, তাতে সামান্য কিছুটা পরিমাণে লবণ দিয়ে একটা কাঁচটা চামচ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখন আমার সব কিছু রেডি করা হয়ে গিয়েছে। কাবাবগুলোকে এখন আমি প্রথমে ডিমে দিয়ে দিলাম, ডিমে খুব ভালো করে চুবিয়ে নিলাম। এবারে যে ব্রেড ক্রাম্বসটা রেখেছি তাতে এই যে কাবাবগুলোকে দিয়ে খুব ভালোভাবে এপিট ওপিট মাখিয়ে নিচ্ছি। দেখে হয়তো বুঝতে পারছেন এখানে আমি ডাবল কোট করব না, একটা কোট করে নিচ্ছি। আমি সবগুলো এভাবে করে কোট করে নিলাম। এ পর্যায়ে আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কিভাবে সংরক্ষণ করতে পারেন। এখানে একটা এয়ারটাইট বক্স নিয়েছি, বক্সে আমি যে কাবাবগুলোকে তৈরি করেছি সেগুলো এই ব্রেড ক্রাম্বস মাখানো অবস্থায় আমি একটা বক্সে রেখে দিচ্ছি। এখন এটা ঢাকনাটা লাগিয়ে দিব। এভাবে করে এই কাবাবগুলোকে আপনারা 1 থেকে 1.5 মাস পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। এবারে আপনাদের কয়েকটা আমি ভেজে দেখাচ্ছি। তো একটা কড়াইয়ে আমি পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এই কাবাবগুলোকে দিয়ে দিয়েছি। কাবাবগুলো দেওয়ার পরে আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিব। আর এ পর্যায়ে চুলার আঁচটা রেখেছি মিডিয়ামে, কারণ এর ভিতরের যে স্টাফিংটা ছিল সেটা কিন্তু সিদ্ধ করাই, জাস্ট উপরের দিকে এই গোল্ডেন ব্রাউন কালার চলে আসলে একদম রেডি হয়ে যাবে। তো আমি কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে দিয়ে ভেজে নিলাম। দেখতেই পারছেন কাবাবগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। তো এবারে আমি এগুলোকে তেলটা ঝরিয়ে একটা টিস্যু পেপারের উপরে নিয়ে নিচ্ছি। তো আমি আজকে অল্প কয়েকটাই ভেজে আপনাদেরকে দেখাচ্ছি, আর বাকিগুলোকে সংরক্ষণ করে রেখে দিয়েছি। বাসায় অল্প কিছু মাংস থাকলে এভাবে কিন্তু আপনারা চিকেন কাবাব খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারেন। খেতে তো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো চেষ্টা করেছি খুব সহজভাবে এই রেসিপিটা শেয়ার করতে। তো দেখা হবে পরে কোনো রেসিপিতে, ততক্ষণের জন্য জানাচ্ছি সকলকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।